Hello, dear students. How are you? How are you all? Everybody, take care from COVID-19. Dear students, welcome to our online class and welcome to Gusta Didar Mahmud High School. Dear students, today's topics is sentence connectors. What is sentence connectors? At first, sentence connectors. Question nang 10. There are marks 5 in this question. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই জেনে নেই সেন্টেন্স কানেক্টরস কি। পূর্বের সেন্টেন্স বা বাক্যের সাথে পরের সেন্টেন্স বা বাক্যের সংযোগ স্থাপনকারী শব্দকেই সেন্টেন্স কানেক্টরস বলে। ফর এক্সাম্পল, Rafija did not read her lesson carefully when she was the student of class 12. She failed in admission test. সেন্টেন্স কানেক্টর ও লিঙ্কার। সেন্টেন্স কানেক্টর ও লিঙ্কার কি? কানেক্টর ও লিঙ্কারের মধ্যে একটি মৌলিক পার্থক্য রয়েছে, যেমন কানেক্টর বসে সেন্টেন্সের শুরুতে এবং ফুল স্টপের পরে, আর লিঙ্কার বসে সেন্টেন্সের ভিতরে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ লিঙ্কার বসে সেন্টেন্সের ভিতরে আর কানেক্টর বসে ফুল স্টপের পরে এবং অন্য সেন্টেন্সের শুরুতে। মনে রাখতে হবে এমন অনেক লিঙ্কার রয়েছে যা কানেক্টর হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্যাম্পল কোশ্চেনের মাধ্যমে আমরা সত্যতা যাচাই করা যায়। Many schools have a uniform. Students sometimes do not like the idea of wearing uniforms, but there are arguments for and against. One arguments for a school uniform is that you don't have to waste time in the morning thinking what to put on. Besides, if he feels were allowed to wear clothes according to their own choice, they would tend to wear expensive clothes. Moreover, some clothes may not be suitable for schools. On the other hand, a person's choice of clothes reflects his or her personality and taste. Therefore, wearing a school dress does not allow a person to express his or her individuality in this way. আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিসাইডস একটি সেন্টেন্স শেষ হয়েছে ফুল স্টপের পরে, বিসাইডস দিয়ে অন্য সেন্টেন্সটি শুরু হয়েছে। আবার আমরা যদি সি নাম্বারে দেখি, এইখানেও কিন্তু ক্লোথের পরে ফুল স্টপ এবং পরে মোরওভার দিয়ে সেন্টেন্সটি শুরু হলো, এবং অন দ্য আদার হ্যান্ড স্কুলসের পরে ফুল স্টপ, অর্থাৎ ফুল স্টপের পরে এবং অন্য সেন্টেন্সের শুরুতে যে লিঙ্কার যে কানেক্টরস বসে। এবং দেখা যায় ই নাম্বারেও দেয়ারফর, অর্থাৎ অন্য সেন্টেন্সের ফুল স্টপের পরে এবং অন্য সেন্টেন্সের শুরুতে কি বসেছে? দেয়ারফর বসেছে। সো দ্যাট ইজ কানেক্টরস। কানেক্টরসগুলোর সমার্থক কানেক্টর কি এবং সেন্টেন্সে তাদের অর্থ কি? ফার্স্টলি, অ্যাট ফার্স্ট অফ অল, কোনো কিছু প্রকার বর্ণনায় এই ফার্স্টলি, অ্যাট ফার্স্ট এবং ফার্স্ট অফ অল কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, there are many regions of water pollution. Firstly, main does and why its activities. এখানে কিন্তু ফার্স্টলি যে পলিউশনটা কেন হয় তার কারণ বর্ণনার ক্ষেত্রে কি করা হয়েছে? প্রকার বর্ণনার ক্ষেত্রে ফার্স্টলি ব্যবহৃত হলো। বিসাইডস, apart from this, not only that, অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার ক্ষেত্রেও এই বিসাইডস, apart from this, not only that কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। He lost his money bag in a মেলা. Besides, he lost his cell phone. অর্থাৎ সে মানি ব্যাগ হারিয়েছে,
মানি ব্যাগটাও গুরুত্বপূর্ণ এবং কি অতিরিক্ত গুরুত্বপূর্ণ সেলফোন। সেলফোনটাও কি অতিরিক্ত একটা তথ্য দেওয়ার জন্য এখানে বিসাইডস ব্যবহৃত হয়েছে। মোরওভার, হাউএভার, বাড়তি বা অতিরিক্ত তথ্য দেওয়ার ক্ষেত্রে এই কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, উই আর ফন্ড অফ পিৎজা, হাউএভার উই আর স্যাটিসফাইড টু হ্যাভ বার্গার। এখানে পিৎজার কথাও বলা হয়েছে এবং পিৎজা থাকা সত্ত্বেও সে সন্তুষ্ট, অতিরিক্ত মানে সন্তুষ্ট হলো বার্গারের প্রতি, সুতরাং সে বার্গারেও সন্তুষ্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা কানেক্টরস নিয়ে আরও অনেক রুলস নিয়ে আমরা উপস্থিত হব এবং এই ক্লাসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে এবং ফেসবুক এবং অনলাইন পরবর্তী ক্লাসে আমরা সেই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব এবং আমাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে ফেসবুকে আমাদের ভুল ত্রুটি সম্পর্কে অবশ্যই জানাবে। এই কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।